তারপরে এটা প্রাইসটা এটা হচ্ছে 550 টাকা আজকের প্রাইস। জি, ওয়ারেন্টি গ্যারান্টি 1 বছরের ফুল গ্যারান্টি। আমাদের ওয়ারেন্টি হয় না, ফুল গ্যারান্টি। আসলে গ্যারান্টি ওয়ারেন্টি মানে কি, যদি সে এক্সচেঞ্জ না করতে পারে সেটা মূল্য থাকে কি, তা আমাদের ফুললি গ্যারান্টি থাকে। দেখা যায় আসার পরে তেমন একটা বিজনেস একটু ঝামেলা করে, এই কথা ঠিক। কিছু কিছু লোক এরকম করে, হয়তো বা জানি না আমি, কিন্তু আমার মধ্যে এই জিনিসটা নাই। ঠিক আছে, আমরা সরাসরি আমার এই এখানে আপনি হয়তো বা এখানে কারখানা তো দেখতে পারবেন না, এই যে মনিটরে কিছু দেখা যাচ্ছে মনে হয়, এটা আমার উপরে কারখানা আছে, তো এখানে আমরা নিজেরাই তৈরি ফিটিং করি। এটা হচ্ছে আপনার 420 টাকা আজকে, 420। হ্যাঁ হ্যাঁ, 6 পিস থাকে। এটা হচ্ছে 18 ইঞ্চি, যেটা ওয়ালটনের যে মালটা বের হয়েছে না, হ্যাঁ এটা 18 ইঞ্চি। 18 ইঞ্চি এটা হচ্ছে হাই স্পিড। হ্যাঁ, এটা হচ্ছে 750 টাকা। এটা হচ্ছে থাই প্লাস। তো বর্তমান নরমাল ফ্যানের মধ্যে সবচেয়ে আমি ভালো মনে করতেছি এটা ক্যানাপি, দেখেন একদম সুপার স্টার মডেল, খুব সুন্দর। হ্যাঁ, আমরা কিন্তু বডিটা কিন্তু খুব সুন্দর বডি দেখাইতেছি বন্ধুরা, দেখেন এটার কোয়ালিটি এবং গেটআপটা। এটা পাউডার পুটিং করা রং। হ্যাঁ, আপনি ঘষলেও কিছু হবে না। 56 ইঞ্চি, এটা 36 হয়, 24 হয়। 56 থেকে 24 হচ্ছে আপনার 100 টাকা কম হয়, 24-36। আচ্ছা, আপাতত এটা রেট চলে 1610 টাকা। আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। চলে আসলাম বাংলাদেশের বৃহৎ ফ্যানের পাইকারি আড়ত নামে যেটা বিখ্যাত নবাবপুরে তাজ ইলেকট্রিক মার্কেটে। আপনারা চলে আসবেন আল্লাহদান এন্টারপ্রাইজে। এই দোকানে আসলে আপনারা সব ধরনের সব মডেলের ফ্যান একেবারে পাইকারি রেটে নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। আজকের এই ব্যবসার আইডিয়াটা খুবই চমৎকার হবে। এই দোকানে আসলে আপনারা সিলিং ফ্যান, টেবিল ফ্যান, হাই স্পিড ফ্যান, এসিডিসি ফ্যান, সব ধরনেরই ফ্যান আপনারা একবারে পাইকারি রেটে ক্রয় করতে পারবেন। আর যারা ফ্যানের বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো এই দোকান থেকে আপনারা আসলে এক পিসও মাল আপনারা কিনতে পারবেন একবারে পাইকারি দামে। তো চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম আলী ভাই, আপনি ভালো আছেন? ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আপনি ভালো আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি ভাই। দর্শকের অনেক রিকোয়েস্ট ছিল ফ্যান সম্পর্কে কিছু আইডিয়া, যারা ব্যবসা করে আর কি, অবশ্যই তারাই তো কমেন্ট করে। তা তো অবশ্যই। আর তাদের উদ্দেশ্যে আপনার দোকানের বেশ কিছু ফ্যান আছে, দেখতেছি হিউজ পরিমাণ কালেকশন, সেগুলোর দাম সম্পর্কে আমাদের আইডিয়া দিন। জি, আসলে আমাদের তো হোলসেল, তো এটা নবাবপুর পড়ছে আপনার, নবাবপুর তাজ ইলেকট্রিক মার্কেট সবচেয়ে ফ্যান জগতের মধ্যে সবচেয়ে বৃহত্তম মার্কেট। যদি কেউ পাইকারি নিতে চায় তাহলে অবশ্যই তাকে নবাবপুর আসতে হবে, যেটা হচ্ছে তাজ ইলেকট্রিক মার্কেটে। তো প্রথমে বলি আমার দোকান নাম আল্লাহদান এন্টারপ্রাইজ, দোকান নাম্বার 13, 48/1। তো স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইচ্ছা করলে আপনারা এখান থেকে নাম্বারটা নিয়ে অর্ডার করতে পারবেন। আর তো আমার যে প্রোডাক্টগুলো আছে, আমার হচ্ছে আপনার হাই স্পিড, এটা আমরা নিজেরা তৈরি করি। বিভিন্ন রঙের আপনার আছে, 5টা-6টা কালার আছে। তো আমাদের দোকানে সবচেয়ে আর কি হাই বাজেটের মাল এটা। এটা আমার 1 বছর ফুল গ্যারান্টি আছে। হ্যাঁ, ফুল গ্যারান্টি এক্সচেঞ্জ। এটা অনেক মজবুত। হ্যাঁ, আপনি হয়তো বা সরাসরি আসলে বুঝতে পারবেন। এটার এই যে গ্যাপটা আছে নেটের, এটা অনেক মানে হেভি। ভাই আমি কিন্তু এই ধরনের ব্যবসা করি এবং আমি এই ফ্যানও তৈরি করি। আচ্ছা, ঠিক আছে। কিন্তু আপনাকে বলার কিছু নেই, আপনি মোটামুটি দেখে বুঝতে পারেন যে কিরকম কি আছে। এগুলোর রেট সম্পর্কে, এটা আসলে রেট আপনার আজকের যে রেটটা আছে, আজকের রেট আমরা বিক্রি করতে 650 টাকা। 650 টাকা। এটা অবশ্যই হোলসেল হতে হবে। স্টিলটা, এটা স্টিল, এখানে খোদাই করে লেখা থাকবে কোম্পানির নাম, যে ফেয়ার গোল্ড। হ্যাঁ, এডিই, এটা হচ্ছে আমার এডিই, অর্থাৎ আপনার সংক্ষেপে দিয়েছে আল্লাহদান এন্টারপ্রাইজ। জি। তারপরে যেমন এটা দেখতেছি, হ্যাঁ এটাই, বাট এটার কালার হবে 5টা কালার হবে। কালার কি আর? জি। তারপরে আমাদের আর একটু কম বাজেটের আছে, এটা আছে। এটা ছিল গত কালকে পরশু বিক্রি করছি 530 টাকা। এটা 3টা কালার হবে। আজকে একটু মূল্য একটু বাড়ছে, যেমন আপনার মোটরটা একটু বাড়তি, প্লাস নেটটাও বাড়তি, সেজন্য আজকে 550 টাকা আমরা রেট দিচ্ছি। এটা এখানে হ্যাঁ এই স্টিলের, এখানে লেখা থাকবে খোদাই করে সনি ভিআইপি। জি, প্লাস্টিকও হয়, সেটা হচ্ছে 500 টাকা। শুধু এটা 550 টাকা রেট। যদি হ্যাঁ ভিডিও দেখে কেউ অর্ডার করে তাহলে ইনশাআল্লাহ ডিসকাউন্ট হবে। এটা কালার আছে। হ্যাঁ, এটা 3টা কালার। জি 3টা কালার। আর এই দামি মালটা আপনার 5টা কালার হবে। জি, আর প্লাস্টিক কালার 5% না। তারপরে এটা প্রাইসটা, এটা হচ্ছে 550 টাকা আজকের প্রাইস। জি, 1 বছরের ফুল গ্যারান্টি। আমাদের ওয়ারেন্টি হয় না, ফুল গ্যারান্টি।
তো আসলে গ্যারান্টি ওয়ারেন্টি মানে কি, যদি সে এক্সচেঞ্জ না করতে পারে সেটা মূল্য থাকে কি, তা আমাদের ফুললি গ্যারান্টি থাকে। দেখা যায় আসার পরে তেমন একটা বিদ্যুৎ একটু ঝামেলা করে, এই কথা ঠিক, কিছু কিছু লোক এরকম করে হয়তো বা, জানি না আমি, কিন্তু আমার মধ্যে এই জিনিসটা নাই। ঠিক আছে, আমরা সরাসরি আমার এই এখানে আপনি হয়তো বা এখানে কারখানা তো দেখতে পারবেন না, এই যে মনিটরে কিছু দেখা যাচ্ছে মনে হয়, এটা আমার উপরে কারখানা আছে, তো এখানে আমরা নিজেরাই তৈরি ফিটিং করি। তারপরে আমরা কি দেখবো? তো এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে আপনার যদি কেউ ওই ফিটিং ছাড়া চায়, মানে হচ্ছে আপনি যে ক্যারি করতে সমস্যা বা হ্যাঁ, তো সে আপনি আলগা মোটর বা এগুলো নিতে পারবে পার্টস হিসাবে আর কি। আমরা জানি যে একটা 30 পিস থাকে, আর একটার মধ্যে সম্ভবত 100 পিস একটা বস্তু। একটা জালিতে আপনার জালি মোটর থাকে 30 পিস, আর হাই স্পিড মোটর এটা থাকে 24 পিস। জি জি, এটা কার্টুন হিসেবে নিতে হবে। কার্টুন হিসেবে। হ্যাঁ হ্যাঁ, আর এই ভিডিও দেখে কেউ যদি খুচরা নিয়ে চান তাহলে অবশ্যই দোকানে আসতে হবে। দোকানে আসতে হবে। জি জি, এটা আমরা এভাবে পার্স করি না, আর যারা হোলসেলার তাদেরকে ইনশাআল্লাহ আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠাই দিই। জি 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 জি, ইনশাআল্লাহ আছে। ভালো একটা আরেকটা আছে আপনার মুভিং, এটা এই বছর নতুন আসছে, এই মুভিং। হ্যাঁ, এটা এই বছরই আসছে, খুবই সুন্দর, বাতাসটাও খুব সুন্দর। আমি যদি দেখাই আপনাকে একটু বাতাস, তাহলে বুঝতে পারবেন মোটামুটি। একটা সেট বন্ধুরা, এটা কিন্তু আপনার মুভিংটা খুবই স্মুথ, একেবারে স্মুথ মুভিং। আরেকটা বিষয়, এটার মুভিংটা যেখানে অফ করবো ঠিক সেখানে অফ হয়ে যাবে। এটা প্রাইসটা কত রাখতেছেন? এটা আজকে আমরা চলতেছে 950 টাকা প্রাইস। আমি যদি বলি জি, এই ধরনের এটা হট আইটেম, হ্যাঁ হ্যাঁ, এগুলা রেট কিন্তু আসলে এক থাকে না, ঠিক ঠিক ঠিক। আজকে রেট হয়তো 2-3 মাস পরে বা 15 দিন পরে রেটটা কিন্তু না, আবার। এটা আমি আগেই বলছি, এটা আজকের রেট, এটা আমি আজকে বলি এটা আজকের রেট। ঠিক আছে, কালকে কি হয় সেটা আমি জানি না, কারণ বর্তমান পরিস্থিতি ভালো না, খুবই খারাপ। কারণ এই মোটরের দাম উল্টাপাল্টা, আজকে 305 টাকা 300 টাকা এরকম রেট আছে, নেটের দাম বেশি, প্লাস্টিকের দাম বেশি, কোনো কিছু ঠিক মতো পাওয়া যাচ্ছে না, এই হচ্ছে সমস্যা। তো আসলে যদি ঠিক হয় তো আলহামদুলিল্লাহ, তখন কমে যাবে। আমরা তো হোলসেলার, আমরা তো আসলে যখন মালটা তৈরি করি তখন যে রেট থাকে ইনশাআল্লাহ আমরা ঠিক ওইভাবে কস্টিং ফলে মালটা বিক্রি করি। তারা কিন্তু অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করে রেটটা কিন্তু জানতে পারবে ইনশাআল্লাহ, তা তো অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। এই ভাই যে রেট সবসময় ফোন দিবে যে ভাই কি রেট চলতেছে, কি আসে বিষয়, জিজ্ঞেস করুন, মাল না লাগুক জিজ্ঞেস করতে পারে যে কি বিষয় চলতেছে, কি আসে বিষয়। যারা নতুন ভাবে ব্যবসা করতে চাইতেছে অবশ্যই করবেন ইনশাআল্লাহ। একটা মেসেজ করতে একটা দিয়ে দেন। না, আসলে মেসেজ বলতে এখন আজকে যেমন আপনি তারিখ হচ্ছে 27/2/2023, হ্যাঁ, তো আজকের রেটটা আমি বললাম, এটা রেট চলতেছে, বাট কালকে যে কি হয় সেটা আমি বলতে পারতেছি না, কারণ মোটর মার্কেট এরকম আহামরি নাই, তো খুবই মোটরের সংকট, এই কারণে একটু রেটটা বেশি। আর এটা আছে এখন আমার আর কিছু যে ডিস্ক ফ্যান আছে, ওই যে ডিস্ক ফ্যান আছে, এটা হচ্ছে আজকের জন্য হচ্ছে 750 টাকা। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু মাল কিন্তু ভালো মাল, হ্যাঁ, উন্নত মানের মাল। কিছু কিছু মার্কেটে আছে আপনার রেটটা একটু কম আছে, তো এটা প্লাস্টিক ভালো হবে না। তো অনেকেই বলতে পারেন যে ভাই এই রেট বেশি চাইতেছে, এরকম অনেকেই কমেন্টস করে। তো ঠিক আছে, আসলে যে কমেন্টস করছে সে আসলে ভালো জিনিসটা পায় না বিধায় কিন্তু কম বলতেছে, মালের রেট কম আছে, কিন্তু আমাদের জিনিসগুলো ভালো, এই অবস্থা। আর কিছু যে নেট ফ্যান আছে, প্লাস্টিকের নেট 16 ইঞ্চি, এটা হচ্ছে আপনার 420 টাকা আজকে, 420। হ্যাঁ হ্যাঁ, 6 পিস থাকে। এটা হচ্ছে 18 ইঞ্চি, যেটা ওয়ালটনের যে মালটা বের হয়েছে না, হ্যাঁ, এটা 18 ইঞ্চি। এটা হচ্ছে হাই স্পিড। হ্যাঁ, এটা হচ্ছে 750 টাকা আজকের রাইট, আজকের 750 জি জি। তারপরে আর প্লাস্টিক এগুলো কালার হবে, আমার প্রত্যেকটা কার্টুনে আপনার 6 পিস করে থাকে, তো 3টা করে কালার থাকে, মানে কালার মিলানো থাকে। স্টিল আছে, যেটা স্টিলটা, এটা আপাতত আজকে 490 টাকা, একদম 490 টাকা আজকের জন্য। তো আমরা এখন তো হাই স্পিড আইটেম শেষ, এখন ইনশাআল্লাহ আমরা সিলিং ফ্যানে চলে যাই। এটা হচ্ছে থাই প্লাস। তো বর্তমান নরমাল ফ্যানের মধ্যে সবচেয়ে আমি ভালো মনে করতেছি এটা ক্যানাপি, দেখেন একদম সুপার স্টার মডেলের, খুব সুন্দর। হ্যাঁ কোয়ালিটি করতে হ্যাঁ, আমরা এটা বডিটা কিন্তু খুব সুন্দর বডি। দেখাইতেছি বন্ধুরা, দেখেন এটার কোয়ালিটি এবং গেটআপটা, এটা পাউডার কোটিং করা রং। হ্যাঁ, আপনি ঘষলেও কিছু হবে না। 56 ইঞ্চি, এটা 36 হয়, 24 হয়। 56 থেকে 24 হচ্ছে আপনার 100 টাকা কম হয়, 24-36। যদি বলা যায় আচ্ছা, আপাতত এটা রেট চলে 1610 টাকা 1610 আজকে। হ্যাঁ আজকে এটার ভিতরে 36টা 36 100 টাকা কম, 100 টাকা, 24 100 টাকা কম। 24 100 টাকা কম আছে। যেটা পাইকারি যারা কিনে তারা জানে 36 24 100 টাকা কম হয়। তো এখন আসছি আমরা এবিসি। এবিসি একটা পপুলার মাল, এটা সবাই জনপ্রিয়, সবাই চিনে জানে। হ্যাঁ,
পপুলার মালে, এটা সবাই চিনে জানে। এটা এটা প্রাইসটা কেমন? এটা 56 ইঞ্চি। হ্যাঁ, এটা আজকে রেট চলছে 1630 টাকা। 1630 টাকা। এটা হোলসেল রেট? এটা হোলসেল। অনেকে আবার বলতেছেন ভাই আমার এক পিস দেন এই রেট। না না, এভাবে হবে না। দিতে গেলে হয়তো একটুনি প্রাইসটা একটু বাড়বে। রাইট। তবে এটাই রিকোয়েস্ট থাকবে যারা আপনি ভিডিও দেখতেছেন যে খুচরা দোকান থেকে তারা কিনে নেবেন, রেটটা যেহেতু জানেন, আপনার অভিজ্ঞতা একটা ধারণা হয়েছে, তো এখান থেকে আপনি খুচরা দোকান থেকে 50-100 বেশি নিয়ে নেবেন, কারণ আমরা তো হোলসেলার, আমাদের কাছে এক পিস দেওয়া যায় না। তারপর আমরা দেখব সিলিকা। হ্যাঁ, সিলিকা এই ফ্যানটাও ভালো। এটা আজকে চলতেছে 90 টাকা, 1590 টাকা। 90 টাকা সিলিকা ফ্যান। তারপরে আছে অনেক ফ্যানই আছে, কিন্তু আসলে এগুলো একটু মানে লো বাজারে দেখাইলাম। হ্যাঁ, কিছু দামি ফ্যানও আছে। হ্যাঁ, এইগুলো আছে, সব ফ্যানই আছে, ডিজাইন যে কোনো কোম্পানি, এভরিথিং। এই ফ্যানটাও ভালো, খুব ভালো, এই কোনো কোম্পানি। এই সব প্রত্যেকটা মালে পাউডার কোটিং করা। এটা আজকে 1600 টাকা। 1600 টাকা। কিছু আমার কাছে আরো বড় বড় টেবিল ফ্যান আছে, কিন্তু আসলে এই জায়গার সংকট, তো আমার দোকানটা একটু ছোট, তো আসলে সেজন্য এগুলো ডিসপ্লে করতে হয় না। তবে পার্টি যারা আছে তারা জানে, নাম বললেই না আমরা ওইভাবে যাই। এই যে যেমন সামনে রাখা আছে, গোডাউনে আছে, আমার উপরে মানে কারের উপরে আছে, তো এইগুলা ডিসপ্লে করা সম্ভব হয় না, যেহেতু দোকান ছোট একেবারে। ইনশাআল্লাহ আবার বলতেছি, হ্যাঁ, এটা গুলিস্তান আসতে হবে। গুলিস্তান আসে তাজ ইলেকট্রিক মার্কেট, অর্থাৎ নবাবপুর রোডে তাজ ইলেকট্রিক মার্কেট ঢুকে পকেট গুলিতে দোকান নাম্বার 13, দোকান নাম হচ্ছে আল্লাহরদান এন্টারপ্রাইজ। হোয়াটসঅ্যাপ নাম্বার হ্যাঁ, জি ইনশাআল্লাহ। ভিডিও দেখে আপনারা মাল কন্ডিশনে বা ইয়াতে পাঠাইবেন। না, আমি কন্ডিশনে দেই না ভাইয়া। হ্যাঁ, ডাইরেক্ট। এটা যদি কেউ সরাসরি আসতে চান, একবার দেখে যান। আমরা আসলে এইভাবেই বিক্রি করি, বিশ্বাসের উপরে বিক্রি করি। আসলে এই টাকাটা হচ্ছে আপনারই, পুরোটাই হোক। আপনি আমাদের টাকাটা দিলেন, কি বিশ্বাসে দিলেন? বিশ্বাস রাখতে হবে। তবে কিছু কিছু লোক আছে এই কারণে কিন্তু অনেকে বিশ্বাস করে না। যাই হোক, আপনি বেশি ভালো হয় একবার আসবেন, মানে আইসা দেখবেন, দোকান দেখলেন, আমাকে দেখলেন, কথা বললাম, তো আপনি তারপরে সদাই বিদায় করলেন, ইনশাআল্লাহ এটা আমার মনে হয় বেশি ভালো হয়। তো আর যদি কেউ এভাবে নিতে চান, ইনশাআল্লাহ নিতে পারবেন, কোনো সমস্যা নাই, কারণ আপনার টাকা আপনার আমানত, ঠিক আছে? এটা আমার মানে এক কথা বলতে গেলে মেরে খাওয়ার তো কোনো হক নাই, এটা আপনার হক। তো এই আর কি।